Assalamu alaikum wa rahmatullah. Nahmaduhu wa nusalli ala rasulihi al-kareem. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajeem. Wa ma atakumur rasul fakhudhu. Wa ma nahakum anhu fantahu. Ila akhirillah. Asker ei bishesh shobai. Amrar. आसातिजाए के राम एवं आमार आजीज तलबा हल देशेर मुरब्बियान हल आज के जे मुहूर्त विशेष मुहूर्त प्रति बच्चर जलसा हुई देखे ये जलसा हमरार किसु करणीय देखे अल्लाह पाक परवरदिगार आलमे मानुष जन्म देवार बादे तार विधि विधान कुराने करीम अहादीसे नबविया सब किच्छु आमरा सामने अल्लाह पाके फौसे दिलाइछेन एखन आमरार हाम हईल जे अल्लाह पाक परवरदिगारे आलमेर हुकुम परवरदिगारे आलमे निषेध करछेन इटा आपनाके आमरा बासिया रइतम वामा आताकुमुर रसूल फखुजु वमा नहाकुम अन्हु फन्तहु अल्लाह रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम और माध्यमे हम पलटार बा बदलार जीवन और तब्दीली रखो समय आता है ऐ समय किसु खोटा होल सारा जीवन ही आता है जमान अमरार मुफ्ती सैयद मोहम्मद पालनपुरी नवर अल्लाहु मरकदहु अमरार बहुत नसीहत घोषणा एकटा नसीहत होता हलो जहाँ भी जाओ देवबंद को लेके जाओ जहाँ भी जाओ देवबंद देवबंदियत को लेके जाओ एन आज के हमारे सवार छात्रबृंद प्रति आवेदन हमारा जहाँते हमारे सुठ मन करीना हमार जीवने बहुत किच्छु आईब इटारे हमारा पीछे फलैया हमारा अल्लाह रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम हदीस पढ़ी मसला मसाइल पढ़ी आमार भितरे कुराने करीमर इलिम आछे आमी जेनु आमार जीवन रे आमारे तुच्छ मन करीना जेनु कारण दुनिया किसु मानुषे साइन जे एहन मेसब साइन होइछन आलिम साइन होइछन एन इंजिनियर होइता एन डाक्टर होइता देखो गा पंजाबीर माध्यमे आमरारे दिनटाके सराइबार आटा षड़यंत्र आमरा सबे जानी देशर मानुष हिसाबे बड़ो आम गाछो जे समय लता पाताय बेरी लागाइया तखन एइनार बाला होइ जाइन आम धरा शेष बट गाछो जे समय अन्य लते आइया बेरी लाय तखन बट गाछर डाल फालो देवा काइन अन्य शेष तानरे तोल लाइक हावा शुरू दिलाय आज के आमरार सामने आमरारे विभिन्न होरार लागिया विभिन्न पंदा नातोइ प्रत्येक संस्थार प्रत्येक जगार लगिया किसु मानुष विशेषकर ताहा दरकारी दुकान जाइन दिबा ताइन दुकान ताकत होइब तानर दुकानदारी रहितो ना अन्य काउ दिले इखान आमरा खूब भला बुझी जाइन आमि खेतदार बाड़ीर खेतर मास्टर आगे खोजा खेतर हेडमास्टर एहन तो खेत नाई ताइन खेत काढ़िले तानर जमीन भला करिसुआ होइतो नाई रुहा होइतो नाई मस्जिद आईन इमाम एन जो डिग्रीदारी हई एन कलेजार लेक्चारर हई एनर द्वारा इमामती हईत ना लेक्चार लगे अलग एक पार्सनर दरकार इमामतर लगे अलग पार्सनर दरकार गाज सीरार लगे अलग पार्सनर दरकार एन गाज सीरा बेटारे कईना बोले तुम्हें आज कलेज गया लेक्चार दो ना कि আমরার যারা আলিম হলেন পাঞ্জাবি লাগাইন এরা রুহরা মাত কোদায় আমার একটু মেসাব হইতো কি আমার একটু ইঞ্জিনিয়ার হইতো ইঞ্জিনিয়ার ভালো লাগিয়া আলোক বার্জনের দরকার আলিম ভালো লাগিয়া আলোক বার্জন হওয়ার দরকার দেখো গা কইবা যে আলিম হইলে ইঞ্জিনিয়ার হইলে দিত বলে আম গাছও জেলা অন্য লোকে বেড়ার বাদে শুধু আম গাছও তা হই ফল ধরে না আলিম হইয়া যদি যাইন ইঞ্জিনিয়ারি ঘোড়ায় তাহলে ধানোর ইঞ্জিনিয়ারি ওখান আগে যাইব আলিমানা অনশেষ জাইন আলিম হইয়া হোমিওপ্যাথি ডাক্তারি করবা এই শুধু পাঞ্জাবি লাগাই ধইবা তাই ডাক্তারি ওখান চালাইবা ইমামতি আর আলিমানা চালাইতে পারতা না
অহা লইব তাইন পাছত নমাজ পড়ি দেওয়ার বাদ দিনদারি দানোর মধ্যে দাঁড়াব কিন্তু কানোর ইলিম রকারোর দরজা বন্ধ হয়ে গেছে। এর কারণে আমরা রে পাঞ্জাবির মাধ্যমে একগুড়ো ঢুকা দেবার চাই যে আলিম যাই নই সই নি ইঞ্জিনিয়ার হইতা ডাক্তার হইতা ডাক্তার যাই নই বা এই ইঞ্জিনিয়ার হইনি অর্ডার ব্যস্তম আছে। এর কারণে আমরা বিভিন্ন প্রলোভন দেব আমরা মাহির হইতাম হয় আলিমারত মাহির হইতাম আনাইলে জেনারেলও মাহির হইতাম আনাইলে কেরাতও মাহির হইতাম আনাইলে তফসিরও আমি মাহির হইতাম যে কোনো এক কোনো যদি আমি মাহির হয়ে যাই তাহলে আমার জীবন কামিয়াব আমার জীবন কামিয়াব। এখন আমি কোনোকে যদি কামিয়াব হইতাম পারি না কিরাত ভালো করে পড়িতাম পারি না মুসলা ভালো করে পড়িতাম পারি না তফসির করতাম পারি না টিকেট করাত গেলে টিকেট করতাম পারি তো আমি কোনো সামল নাই। এর কারণে আমার ছাত্রবৃন্দর কাছে আবেদন হোক কথা যে আমরা জীবনে একটা লক্ষ্য বস্তু ঠিক করতে লাগবো হয় আমি বড় কারি হইতাম আনাইলে বড় মুখস্থির হইতাম আনাইলে আমি মুক্তি হইতাম আনাইলে আমি ডাক্তার হইতাম ও যে গু করবাই ওগুর মেহনত আমি করা লাগবো আর যদি হইন বলে আমি ডাক্তারি পড়ি লইতাম আলিমানা পড়ি লইতাম মাদ্রাসার ডাক্তারি পড়া দিয়ে হইতো নাই অহান হইতে পারে যে আমার দৈনন্দিন জীবনে যতক্ষণ ইলিম তলব করার দরকার ততক্ষণ আমি করতাম আর নবীজির হদিস এটা হলো তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম দৈনন্দিন জীবনে যতক্ষণ চলার পথে আমার ইলমর দরকার আমি এই ইলিম তলব করতাম আমি ফ্লাইটের টিকিট করলেও আমি গান নিজে করতে পারতাম আমার ট্রেনের টিকিট করলে আমি ট্রেনের টিকিট করতে পারতাম আমার সামনে যদি এই জ্বর সিরাজের কোনো মশলা আছে আমি অঙ্ক করে দিতাম পারতাম ইটো হইলো আমার ভর এতে যে এক বন আমি হহান হয়ে যাইব হহান হইব দুঃখটা নইতো না আমরা দেশের গাওয়ালি ভাষায় মা তো এটা হলো দুই নাও চড়ে কত পড়ি মরে আর মাঝখানও পড়বায় এর কারণে জীবনে একটা লক্ষ্য বস্তু আমরা ঠিক করা লাগবো আর যেখানে ঠিক করবো ওখানে মেহনত করবো ইনশাল্লাহ ও এক জায়গার মেহনত করলে আল্লাহ সারা দুনিয়ারে কামিয়াব করে দিব। এর কারণে আমরা আমরা শুধু মনে করতাম না আমরা যে পথে আইছি ওমা আতা কুমুর রসুল পা খুজু ওমা নাহা কুমানু বান্দাহু আমরা যেটা নিষেধ করছো নিজের থেকে আমরা বাসিয়ার হইতাম আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আমরারে আমলের তৌফিক দিতা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।